ওয়েলকাম ব্যাক ভিউয়ার্স। এই যে মডিউলটা আমরা দেখছি রেডি করা হয়েছে অর্ডিনো ন্যানোর সাথে একটা RCWL মাইক্রোওয়েভ রাডার সেন্সর ইউজ করা হয়েছে মোশন ডিটেক্ট করার জন্য। দেখো এই যে আমি হাতটা ওয়েভ করলাম, সঙ্গে সঙ্গে কি হলো, মোশনটা ডিটেক্ট করলো আর এসি লোডের জন্য রিলেটাকে অন করে দিল। চলো ইন্ট্রোটা দেখে নাও, পুরো ভিডিওটা এক্সপ্লেন করছি। দেখো আমার হাতে এই যে মডিউলটা রয়েছে এটা হলো RCWL। এটা একটা মাইক্রোওয়েভ রাডার সেন্সর। এটা কি করে, মোশন যখন ডিটেক্ট করে সেটা তোমাকে আউটপুট হিসেবে দেয়। এবার মোশন কিভাবে ডিটেক্ট করে, এর থেকে মাইক্রোওয়েভ বেরোয়, সেটা গিয়ে কোনো একটা অবজেক্টে ধাক্কা খায়, ফিরে আসে। এই যে কনসেপ্টটা আছে, এটাই কি হয়, কোনো একটা মোশন যদি পায় বা কোনো একটা ডিস্টেন্সে কোনো জিনিস যদি চলে যায় সেটাকেও ডিটেক্ট করে। তো সেটার রেসপেক্টে আমরা মোশন ডিটেক্ট করিয়ে আমরা এসি লোডগুলোকে কন্ট্রোল করি। এর 3টে পিন আমরা নর্মালি ইউজ করি। এখানে 5 ভোল্ট পিনটা পাওয়ার দেওয়ার জন্য অর্ডিনো থেকে, একটা গ্রাউন্ড পিন, আর এটাতে সেন্সার আউটপুট পিন। আর এখানে চাইলে আমরা এলডিআর মডিউল লাগাতে পারি ডার্কনেসকে ডিটেক্ট করার জন্য। এবার কানেকশানটা আমরা একবার বুঝে নিই। দেখো কানেকশান ডায়াগ্রামটা একবার বুঝে নিই। এর 5 ভোল্ট আর গ্রাউন্ড অর্ডিনো থেকে দেওয়া হয়েছে। এর সেন্সার যে আউটপুটটা আছে সেটাকে আমরা ডিজিটাল পিন 4-এ কানেক্ট করেছি। রিলের ক্ষেত্রেও তাই, 5 ভোল্ট আর গ্রাউন্ড আমরা অর্ডিনোর থেকে দিয়েছি। আর এখানে আমরা লোড হিসেবে পিন নাম্বার 8 দুটোই ডিজিটাল পিনে কানেক্ট হয়েছে, একটা পিন 4 আর একটা পিন 8। এবার আমরা দেখে নেব এর প্রোগ্রামটা কি আছে। দেখো এখানে কোনো আমাদের লাইব্রেরি ফাইল লাগছে না বা কোনো হেডার ফাইলকে ইনক্লুড করতে হচ্ছে না। দেখো এখানে সেন্সার পিনটাকে ডিজিটাল পিন 4-এ কানেক্ট করা হয়েছে আর লোডের জন্য যে রিলেটা ইউজ করেছি সেটা পিন নাম্বার 8-এ কানেক্ট করা হয়েছে। সেটআপ পোর্শনে আমরা সিরিয়াল ডিসপ্লে নিয়ে নিয়েছি। তার কারণ হচ্ছে আমাদের যে সেন্সার থেকে আউটপুটটা আসছে সেটা আমাদেরকে দেখে নিতে হবে। এখানে সিরিয়াল বিগিন 9600, মানে 9600 বড রেটে আমরা সিরিয়াল ডিসপ্লেকে নিয়েছি। এখানে দুটো পিন মোডকে ডিক্লেয়ার করে দিয়েছি, সেন্সারের জন্য ইনপুট এবং লোডের জন্য আউটপুট। লুপ পোর্শনে যদি আমরা চলে আসি, এখানে দেখো স্টেট বলে ভ্যারিয়েবলের মধ্যে সেন্সারের যে ডিজিটাল ডেটাটা আছে সেটাকে রিড করা হচ্ছে, করে সেটাকে প্রিন্ট করে নিয়েছি। প্রিন্ট করে নেওয়ার কারণ একটাই, আমরা দেখতে পাবো যে আউটপুটটা কি আসছে। তো আর এইখানে যে আউটপুটটা আসছে আমি দেখে নিয়েছি, সেটা 1 আসছে। তো 1 হলে আমার যেহেতু এখানে রিলেটা অ্যাক্টিভ লো, তাই আমাকে এখানে লো করতে হয়েছে। আর তোমার ক্ষেত্রে যদি অ্যাক্টিভ হাই হয় তো এটাকে হাই করে দিলেই হবে। যদি 1 আউটপুট আসে মানে মোশন পায়, তাহলে আমি রিলের কী কন্ডিশন হবে সেটা এখানে ডিসাইড করেছি। চলো এবার কোডটাকে আপলোড করব। আমি দেখে নিয়েছি পোর্ট আছে COM3, অর্ডিনো ন্যানো সিলেক্ট করে দিয়েছি। কোডটাকে এবার একবার আপলোড করে দিই। কোড আপলোড হয়ে গেছে। তো এবার আমরা সিরিয়াল মনিটরটা একবার খুলে নিই। দেখো সিরিয়াল মনিটর কানেক্ট হওয়ার সাথে সাথেই দেখো আমি যেই ওয়েভ করলাম সঙ্গে সঙ্গে কিন্তু ও রিলেটাকে অন করে দিল। এবার রিলের সাথে যদি আমরা লাইট বা কোনো ফ্যান কানেক্ট করি তাহলে রুমে ঢোকার সাথে সাথেই কী হবে, দেখো এখন কোনো কিন্তু রেসপন্স করছে না। দেখো আবার আমি যেই দিয়ে দিলাম সঙ্গে সঙ্গে দেখো আউটপুট আসছে 1। তো এই লোডের সাথে যদি আমরা কোনো লাইট ফ্যান কানেক্ট করে দিই তাহলে রুমে ঢোকার সঙ্গে সঙ্গেই আমাদের লাইট ফ্যান জ্বলে যাবে। বা যদি রুমে তুমি ঘুমিয়ে পড়ো লাইট ফ্যান অফ হয়ে যাবে, আবার যদি তুমি উঠে রুমের মধ্যে চলতে শুরু করো লাইট অন হয়ে যাবে। এই প্রজেক্টটা একবার তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, কারণ প্রজেক্টটা খুব ইন্টারেস্টিং। সবাই পিআইআর সেন্সার দিয়ে করে, পিআইআর সেন্সারটাকে দেখা যায়। তো এই সেন্সারটাকে তুমি যদি ইলেকট্রিক্যাল বক্সের মধ্যে বা কোনো প্যানেলের মধ্যে লুকিয়ে রাখো, কেউ দেখতে পাবে না। বন্ধুদের মধ্যে তুমি একটা খুব ভালো ইন্টারেস্টিং জিনিস দেখাতে পারবে যে সেন্সার তো দেখা যাচ্ছে না, তাও কী করে ডিটেক্ট করছে। আশা করছি ভিডিও থেকে অনেক কিছু শিখে। যদি ভিডিওটার মধ্যে কিছু শিখে থাকো প্লিজ ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নিজেদের মধ্যে শেয়ার করো। চলো টাটা, ভালো থাকো।